হে ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমি একটা আনবক্সিং করতে চলেছি। সেটা হচ্ছে বোয়া BY M1 মাইক। তো এই মাইকটার কেনার কারণ হচ্ছে আমার আগের কটা ভিডিওতে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো ছিল না। আমার যারা ভিউয়ার্স অনেকেই আমাকে বলেছে যে তোমার ভিডিওতে সব ঠিকঠাক আছে কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো নেই। তো সেই চিন্তা ভাবনা করে আমি অনলাইন থেকে এই মাইকটা আমি কিনেছি। তো চলো আনবক্সিংটা এবার শুরু করি। তো এই হচ্ছে মাইক, চলো এবার আনবক্সিংটা শুরু করি। তো এই হচ্ছে বোয়া কোম্পানির মাইক, কোয়ালিটি বেশ সুন্দর। আর এটার কেবল যা লম্বা আছে মোটামুটি 20 ফুট মতন, মানে তোমরা যতটা দূরে পারবে তোমরা ইউজ করতে পারবে, ক্যামেরার সাথে হোক বা তোমাদের স্মার্টফোনের সাথে হোক ইউজ করতে পারবে। সঙ্গে দিয়েছে বোয়া কোম্পানির ছোট্ট ব্যাগ, যেখানে আমরা মাইকটা খুব গুছিয়ে যত্নে এই ব্যাগের ভেতর রাখতে পারি। আর যে কোনো জায়গায় যে কোনো সময় আমরা নিয়ে যেতেও পারি। খুব সুবিধাজনক জিনিস এটা। তো এই ব্যাগের ভেতর কিছু জিনিস আছে, চলো দেখি এবার জিনিসগুলো কি। তো ব্যাগের ভেতর মাইকেরই কিছু ছোট ছোট সরঞ্জাম আছে, চলো এগুলো একটুখানি দেখে নিই। তো প্রথমেই চোখে পড়লো এই স্পঞ্জ। এই স্পঞ্জটি আমরা মাইকে ওপর লাগিয়ে আমরা এটা ইউজ করতে পারবো। আর এটা ব্যাটারি মাইকের, চলো এটা একটু খুলে বার করে দেখি। তো এই হচ্ছে মাইকের ব্যাটারি। এই ব্যাটারি লাগালেই মাইকটা চলবে, নয়তো চলবে না। তো যাই হোক, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর সঙ্গে দিয়েছে এই একটা ক্লিপ, যেটা আমরা মাইকের সাথে অ্যাটাচ করে আমাদের জামাতে বা টি শার্টে লাগিয়ে ইউজ করতে পারি। আলাদা করে ধরতেও হবে না। মুখটা ডাইনোসরের মতন লাগছে, খুব ভালো জিনিস। আর এই যে একটা হলো ক্যামেরা আর কম্পিউটারের জন্য ইউজ হয়। তো যারা ক্যামেরা বা কম্পিউটারের মাধ্যমেও রেকর্ডিং করতে পারে তারা এইটা ইউজ করতে পারে। জাস্ট এভাবে লাগিয়ে দিলে, কম্পিউটার বা ক্যামেরার সাথে লাগিয়ে দিলে আর কাজ শুরু। তো মোটামুটি আমার বেশ প্রোডাক্টটা ভালো লেগেছে, খুব সুন্দর কোয়ালিটি। ওভারঅল আমার প্রোডাক্টগুলো বেশ ভালোই লেগেছে। এটা ম্যানুয়াল বুক, এটা খুব একটা হয়তো প্রয়োজন পড়বে না, কিন্তু যত্নে রাখা উচিত। আর ভেতরে আছে একটা পোস্ট কার্ড মতো, ওই ফিডব্যাক কার্ডের মতন, মানে কেমন লেগেছে, ভালো না খারাপ। এমনিতে আমার কিন্তু খুব সুন্দর লেগেছে প্রোডাক্ট, খুব ইউজফুল প্রোডাক্ট। এই ছিল আনবক্সিং। আমি মাইকটা অলরেডি পরে নিয়েছি, আশা করছি এবার সাউন্ড কোয়ালিটি ভালো লাগছে। অবশ্যই কমেন্টে বলো যে সাউন্ড কোয়ালিটি কেমন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, এই মাইকের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওটা কিনতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।